স্পেসে যাওয়া পৃথিবীর অন্যান্য জায়গায় যাওয়ার মতন অতটা সহজ নয়। সম্পূর্ণ আলাদা একটি জগৎ। স্পেস স্টেশনে অ্যাস্ট্রোনটদের সময় কাটানোর সময় তাদের শারীরিক ও মানসিক নানা পরিবর্তন হয়ে থাকে। অ্যাস্ট্রোনটদের স্পেসে যাওয়ার আগে কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত ট্রেনিং করানো হয়ে থাকে, যা স্পেসে টিকে থাকার জন্য অত্যন্ত জরুরি। স্পেসে ভ্রমণকারী নভোচারীদের ঠিকানা হয় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। পৃথিবী থেকে শত শত কক্ষপথ ভ্রমণকারী ইন্টারন্যাশনাল স্পেস ভ্রমণকারী নভোচারীরা তাদের সময় কাটিয়ে থাকে মাসের পর মাস, বছরের পর বছর। এই স্পেস স্টেশনটি আমেরিকা সহ 16টি দেশ মিলে $120 মিলিয়ন ব্যয়ে নির্মিত একটি অ্যাডভান্স ল্যাবরেটরি। যে কোনো স্পেস যান পৃথিবী থেকে প্রেরণকৃত এই স্পেস স্টেশনে এসে উপস্থিত হয়। আমাদের মনে প্রশ্ন জাগে, নভোচারী স্পেস স্টেশনে এসে কি করে থাকে? ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নভোচারী